আরে দেওজি আমাকে মারছো কেন? আমাকে মেরে তুমি কি পাবে? আরে তোকে মেরে আমার মনটা শান্তি মিলবে। আরে আমাকে মারলি, এবার বদলা নিতে আমি যাচ্ছি, দাঁড়া, তোদেরকে কাউকে ছাড়বো না। আরে এফ এফ এল বি বল, আরে আমি যাচ্ছি এবার তোকে বদলা নিতে, দাঁড়া তুই। আরে সিফ হয় কি হয়? আরে মনে পড়ছে না কেন? মনে পড়ছে না কেন? আরে আমাকে মেরেছে, আরে একে লাগছে না কেন? আরে সিপোয় কি হয় সেটা তো আমি জানি না, তোমাদের জানা থাকলে বন্ধুরা কমেন্টে বলো। আরে শরীরে প্রবেশ করি, আরে এবার তোকে ছাড়বো না, এবার দাঁড়া। আরে কি হলো? আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসে থাকলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি শয়তানকে ভালোবেসে থাকো তাহলে কিছু করার দরকার নাই, কমেন্টে আল্লাহ লিখে। আরে মা আমাকে মেলে কেন? কি হলো তোমার? আরে তোকে মেরে ফেলবো। আরে আমাকে মারবে কেন? আরে আমি, তুমি মিথ্যা করে নাচছো। আরে আমি বদলা নিতে এসেছি, এই নিয়ে দেখ আমার বদলা নিয়ে আবার পূরণ হলো, কি খুশি আমি।